আসসালামু আলাইকুম। আপনাদের সবাইকে আবারও স্বাগতম জানাচ্ছি আমার ইউটিউব চ্যানেল কিউটেস্ট বার্ডে। সো আজকে আমি মিরপুর তুজো ভাইয়ার বাসায় আসছি ওনার সেটআপটা আপনাদেরকে ঘুরে দেখাতে। আসসালামু আলাইকুম ভাইয়া। ওয়ালাইকুম আসসালাম, আমি তুর্য। আপনাকে স্বাগতম আমার বার্ড ওয়ার্ল্ডে আসার জন্য। আসুন আপনাকে দেখাচ্ছি। সো ভাইয়া, ফার্স্টে আমাদেরকে আপনি যে পাখিটা আছে না, কত সুন্দর দেখা যাইতেছে, জি, সাদা। এটা কি পাখি ভাইয়া? এটা হচ্ছে ভাই জাপানিজ বার্জিকা। এটা দেখুন, এবং এটার পাশে যেটা আছে ওটা হচ্ছে জাপানিজ বার্জিকা, এবং এই পাশেও এটা জাপানিজ বার্জিকা। এগুলো সব রানিং পেয়ার, ডিম বাচ্চা হয়। এবং দেখুন, এটা ডিম নিয়ে বসে আছে ফিমেলটা, ওদের বেবিও আছে। এই যে এইটাই দেখুন ওদের বেবিগুলো। এইটার বেবিগুলো এই নিচে আছে, এই যে নিচের বেবি, এই যে এইখানে আছে, এটা বেবিগুলো কত এগুলো সুন্দর বেবি। এগুলো পিছে ফুল, ফুটন্ত ফুল দেখা যাচ্ছে। দুটা হয়েছে মায়ের মতো এবং একটা হচ্ছে বাবার মতো। ভাইয়া, এই যে এইখানে কেসটা দেখা যেতেছে, এই কেসটা আমাদেরকে একটু দেখান। আচ্ছা, এই কেসটা, হ্যাঁ, এটা হচ্ছে রেইনবো জেনারেশনের কেস। আমার এটা ফ্লাইং কেস। এখানে আমি রেইনবো এবং রেইনবো মিউটেশন বা রেইনবো ব্লাড লাইন যত পাখি আছে সেগুলো এটা আমি রাখি। এখানে আরো অনেক ছিল, কিছুদিনের মধ্যে আমি সেল করে দিয়েছি অনেক পাখি। এগুলো রেইনবো এবং রেইনবো জেনারেশনের পাখি, সব রেইনবো মিউটেশনের সব। সবগুলো রেইনবো জেনারেশন এন্ড রেইনবো মিউটেশনের পাখি, হ্যাঁ, এবং রেইনবো স্প্লিটের পাখি সব। এখানে দেখতেছেন লেখা আছে রেইনবো জেনারেশন। আচ্ছা ভাইয়া, পাশের যে কেসটা আছে এখানে তো কত সুন্দর সুন্দর পাখি আছে, ব্যাকফিল এবং ক্রেস্টেড। ভাইয়া, ব্যাকফিল মানে হচ্ছে যেটা পিঠে ফুল থেকে ব্যাক সাইডে সামনে যে দুটো আছে, জি এই জি, দুটো না? হ্যাঁ, কত এটা সুন্দর। ফ্লাওয়ার, ব্যাক ফ্লাওয়ার, এবং এটা ক্রেস্টেড হচ্ছে যেটা মাথায় ফুল থাকবে সেটা। তাছাড়া এখানে দেখেন ওইখানে একটা পাখি আছে, ওটা ইংলিশ ক্রেস্টেড। এই পাখিটা হচ্ছে ইংলিশ ক্রেস্টেড, অনেক বড় সাইজ পাখি এবং মার্কিংটা খুব ভালো। এই পাখিটা ইংলিশ ক্রেস্টেড। এছাড়াও আছে এখানে টাফও আছে একটা। টাফ হচ্ছে মাথা শুধু সিম্পল একটা স্পাইক থাকে, ওটাকে টাফ বলা হয়। টাফ বলে। জি ভাইয়া। তো এগুলো তো সব আপনি মানে এখানে সেল করার জন্য রাখছেন, তাই না? না, এখানে আমার হোম বেড। তাছাড়াও ভাই একজন বিজনেস হিসাবে যেগুলো অতিরিক্ত বেবি হয় সেগুলো তো অবশ্যই আমার সেল দিই। ভাই, এই যে নিচে তো কতগুলো পাখি দেখা যেতেছে, এগুলো কি পাখি ভাইয়া? হ্যাঁ ভাই, এগুলো হচ্ছে সব নর্মাল বার্জিকা। আমার তো মূলত দুই বারান্দা আমি দুইটা সেট আপ দিয়েছি। আমার ওই বারান্দায় কিছু নর্মাল বার্জিকা সেট আপে আছে, ওগুলো বেবিগুলো আমি সব এখানে রেখেছি। মূলত এই বারান্দায় আমি সব সেল করার পাখিগুলো রেখে দিই, আর আমার দামি পাখিগুলো এই বারান্দাটায় থাকে আমার। এগুলো সব নর্মাল বার্জিকা। এখানে স্পেঞ্জার আছে, ক্লাসিক আছে, সিনামন আছে, এগুলো কিন্তু সব নর্মাল বার্জিকা। এগুলো সব নরমাল ভাই, হ্যাঁ। মানে আমাদের বাংলাদেশে যেগুলো হ্যাঁ, সচরাচর পাওয়া যায় দেখা যায়। এগুলো নেই। আচ্ছা ভাইয়া, একটা প্রশ্ন ছিল। জি বলুন। এই যে দুইটা কেস আছে, এই কেসটাতে প্লাস এই কেসটাতে হাড়ি আছে, বাট এই কেসটাতে কেন হাড়ি দেন নেই ও ভাইয়া? আচ্ছা, হ্যাঁ, আসলে এটা হচ্ছে রানিং পাখি এবং এটা অ্যাডাল্ট পাখি। ওরা ডিম বাচ্চা করে এবং করবে, কিন্তু এটা কিন্তু নিউ অ্যাডাল্ট। এটা এখন আমি 1 মাস পরে হাড়ি দিব। প্রাপ্তবয়স্ক না হয়ে হাড়ি দিতে হয় না, 1 মাস পরে ব্রিড করাবো আমি, তাই এটা হাড়ি দিইনি। আচ্ছা ভাইয়া, আপনি তো অনেকদিন যাবত পাখি পালতেছেন, তাই না? এখন এই পাখির যে রোগ বালাই আছে বা আপনি যে মেডিসিনগুলো ইউজ করেন, মেডিসিন সম্পর্কে আমাদেরকে একটু বলবেন? আসলে আমি তেমন কোনো মেডিসিন ইউজ করি না, তবে ব্রিডিং এর আগে 5 থেকে 7 দিন আমি একটা কোর্স করে পাখিদের, সেটা হচ্ছে ক্যালফ্লেক্স। এটা ক্যালফ্লেক্স, এটা আমি ব্রিডিং এর আগে দিয়ে থাকি। ব্রিডিং এর আগে 5 থেকে 7 দিন দিলে পাখিটার ক্যালসিয়ামটা ভালো হয়। তাছাড়াও পাখিটা খুব সুস্থ থাকে এবং হেলদি থাকে, বেবিগুলো ভালো হয়, ক্যালসিয়ামে থাকতে হয় না। আর ছোট্ট একটা ওষুধ আমি ইউজ করি, এটার ভিতরেই আছে কসমিক প্লাস। কসমিক প্লাসকে পাখির লাইনে জাদুও বলা যেতে পারে, কারণ আপনি দেখবেন পাখিটা ঠান্ডা লাগছে, ঝিমিয়ে যাচ্ছে, কিন্তু যখন আমরা কসমিক প্লাসটা ইউজ করতেছি একদম সাথে সাথে আধা ঘন্টার মধ্যে অ্যাকশন, পাখিটা কসমিক প্লাসটা খাচ্ছে এবং সাথে সাথে। আর এটা আপনি আধা লিটার পানিতে আপনি এটা হাফ ml দিয়ে দিতে পারেন, চামচ দেবে। এটা পাউডার তো একটু অনুমান করে দিয়ে দিলেই হবে। এটা খেলে পাখি সম্পূর্ণ সুস্থ হয়ে যায় সাথে সাথে। তবে যদি বেশি ঠান্ডা লাগে সেই ক্ষেত্রে আরেকটা অ্যান্টিবায়োটিক ডোজ বেশি দিতে হয়। তবে পাখি তো ছোটো, বেশি অ্যান্টিবায়োটিক আমি ইউজ করি না। এই দুটাই। আর কলমি শাকটা খাওয়াই, আর শীতকালে পালং শাক খাওয়াই, এছাড়া মাঝে মাঝে ভেজিটেবলস খাওয়াই, এটাই। আচ্ছা ভাইয়া, আমরা তো এই যে কেজের চারপাশে দেখতেছি যে আপনি শেড দিয়ে রাখছেন, শেডটা দেওয়ার কারণটা কি? এটা মূলত দিয়েছি আমি, এটা একটা ফোম এবং ফোমের উপরে ফয়েল পেপার আছে। এটা দিলে এটা গরম থেকে প্রোটেকশন করে। আপনি যখন দেখবেন যে এই যে সানটা এমনভাবে উঠে, সূর্য তাপের জন্য খামারে খুব মানে ধরেন সেট আপে আপনার প্রচুর তাপ আসতেছে, বা শীতকালে খুব ঠান্ডা আবহাওয়া আসতেছে, এই শীত এবং গরম এটা প্রোটেকশন দেওয়ার জন্য আমি এটা দিয়েছি। এটা খুব একটা ভালো কার্যকর হয়। আচ্ছা ভাইয়া, আপনি তো পাখি পালতেছেন, তাই না? সো আপনার এই পাখি পালার অভিজ্ঞতাটা কত দিনের? ভাইয়া, আমি সেই ছোটবেলা থেকে পাখি পালছি, তবে আমার যখন 6-এ পড়ি তখন থেকে আমি পাখি পালি। আমি প্রায় 9-10 বছর ধরে পাখি পালছি, সেই ছোটবেলা থেকে আমি পাখি পালি।
আচ্ছা, আপনি কি পাখি কি শখে পালেন না কোনো মানে লাভের জন্য পাখিটা পালন পাখি করতেছেন? মূলত সত্যি কথা বলতে এটা আমার শখ, এবং ফ্যামিলি থেকে আগে তেমন কোনো সাপোর্ট পেতাম না, তবে এখন ফ্যামিলি থেকে অনেক সাপোর্ট পাচ্ছি। পাখিরা শখের জন্যই পালি, তবে সত্যি কথা বলতে অ্যাজ এ ব্রিডার হিসেবে পাখির যে বাচ্চাগুলো হচ্ছে সেগুলো আমি সেল দিচ্ছি, এবং পাখি থেকে আমি মান্থলি একটা মোটামুটি ভালো অ্যামাউন্ট পাই। আমার হাত খরচটা প্রায় পাখি থেকে চলে আসে। আচ্ছা ভাই, একজন পাখি পালক হিসেবে আপনার যে পাখির বেবিগুলো তো আপনি সেল করেন এবং মাঝে মাঝে দেখা যেতেছে অনেক পাখিও সেল করেন। সো আমার ভিউয়ারদের সাথে যদি আপনার নাম্বারটা একটু শেয়ার করতেন। নাম্বারটা নিতে পারেন 0785456294। সো গাইজ, এখন আমরা ভাইয়ার প্রথম সেটআপটা দেখলাম। সো ভাইয়া এখন আমাদেরকে ভাইয়া যে দ্বিতীয় যে আরেকটা সেটআপ আছে ওই সেটআপটাতে নিয়ে যাবে। সো চলেন আমি আমার দ্বিতীয় সেটআপটা আপনাদের দিয়ে যাচ্ছি। দেখেন ভাইয়া, এখানে আমার মূলত আমি এখানে ব্রিডিং করিয়ে থাকি। দেখুন এখানে পাখি আছে, এখানে ডিম সহ পাখিটা আছে, এখানে বেবিও ফুটেছে, এখানে দেখতে পাবেন। এখানে মূলত কিছু বেবিও আছে। তাছাড়া এখানে আমি আরও পাখি ব্রিড করিয়েছি। এই যে পাখির বেবিগুলো মাশাআল্লাহ বড় হয়ে গেছে। আর কয়েকদিন পরে তারা ফুটে খেতে শিখে যাবে। বেবিগুলো মাশাআল্লাহ বড় হয়েছে। প্রত্যেকটা হাঁড়িতে বেবি আছে, ডিম আছে, ডিম সহ। তাছাড়া এখানেও পাখি আছে, এটা ডিম সহ আছে। এটা ক্লাসিক পাখি, এটা হচ্ছে ব্যাকফিল থেকে গোল্ড ফেস ব্যাকফিল। ওর ফিমেলটা দিয়েছে আমি CW, ওখানে ওর ডিম পারে বসে আছে। এই যে এটা হচ্ছে জাপানিজ বার্চিকা আমার, এটা হচ্ছে ব্যাকফিল ওয়ান সেট ফ্লাওয়ার জাপানিজ ব্যাকফিল। এবং এগুলা মূলত এটা হচ্ছে গিয়ে ক্রিমিনো, এটা পাই। বিভিন্ন প্রকার বার্জিকে নিয়ে আমি এখানে সব ব্রিডিং করাচ্ছি, এবং বেবিগুলো দেখলে বুঝতে পারবেন প্রত্যেকটা ঘরে ঘরে আমার বেবি আছে। দেখুন যে এখানে আমার ব্যাকফিল বেবি নিয়ে আছে, এখানে আর এটা হচ্ছে যখন বেবিগুলো বড় হয় তখন আমরা এখানে দিয়ে দিই ফ্লাইং কেজে। এটা পুরো আপাতত বেবিগুলো নিই, এই যে এই বেবিগুলো কয়েকদিন পর দিয়ে দিব। এই বেবিগুলো একটু বড় হয়ে গেছে। এটা হচ্ছে স্প্লিট বলা হয়, এই যে ব্যাকফিলের স্প্লিট, ব্যাকফিল এবং CW থেকে এই বেবিগুলো এসেছে সব। আর একটা হয়েছে ডাইলট রেইনবো, সব কয়টা একই ঘরের বেবি। এটা খুব সুন্দর, এদের প্যারেন্টস হচ্ছে এটা, ওদের মা আবার ডিম দিয়েছে। সো এটাই হচ্ছে আমার মূলত ব্রিডিং সেটআপ, আমার মেইন ব্রিডিং সেটআপ। এখানে আমি সবার থেকে ব্রিড করাই। আর একটু আগে আমার ওই বারান্দা যে সেটআপটা দেখিয়েছিলাম ওটা তো ব্রিড করাই, তখন একটু কম ব্রিড করে। এখান থেকে পাখিগুলো নিয়ে ও পাশে বারান্দায় আমি সব রেখে দিই। তারপরে আবার যদি কেউ, আমি অনেক সময় সেল পোস্ট দিয়ে থাকি, কোনো কাস্টমার আসতে তখন আমি ওই বারান্দাটায় নিয়ে তাদেরকে দেখাই, এবং পাখি সম্পর্কে যত কথাবার্তা আমি ওই বারান্দাতে আলোচনা করে থাকি। তো তুজি ভাই, আপনার নাম্বারটা কি আরেকবার আমাদের ভিউয়ারদের সাথে শেয়ার করবেন? আমার নাম্বারটা হচ্ছে 01785456294। সো আপনাদের যদি কোনো রকমের পাখির প্রয়োজন হয় আপনারা তুজু ভাইয়ের সাথে যোগাযোগ করবেন, তুজু ভাই আপনাদেরকে সব কিছু করে দেবে। আপনাদের যদি কোনো খাতায় পালা পাখির প্রয়োজন হয় সেক্ষেত্রে আপনারা আমার সাথে যোগাযোগ করতে পারেন, আমি চেষ্টা করবো আমার সেটআপ থেকে পাখি দেওয়ার জন্য। সো গাইজ, আজকের জন্য এতটুকুই। যদি আমার ভিডিও আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটাকে লাইক করবেন, শেয়ার করবেন এবং আপনাদের বন্ধুদের সাথে শেয়ার করবেন। সো আল্লাহ হাফেজ।